नमस्कार बंधुरा आमी डॉक्टर पंचमी। आज के सविराम ज्वर की तार लक्षण की एवं की धरनेर मेडिसिन आपनारा व्यवहार करले এই सविराम ज्वर থেকে তাড়াতাড়ি आरोग्य পেতে পারেন সেই বিষয়ে आलोचना करब। सविराम ज्वर হচ্ছে এমন একটি জ্বর যে জ্বর একেবারেই ছাড়তে চায় না, দেহের উষ্ণতা প্রায় একই রকম থাকে এবং যদিও জ্বর একটু আপেক্ষিক কমে কিন্তু পুনরায় একই অবস্থায় চলে আসে। এবং এই জ্বর অনেক কারণে হতে পারে, এটি বিশেষ করে ম্যালেরিয়ার কারণেই এই জ্বর হয়ে থাকে। এর লক্ষণ হচ্ছে প্রচণ্ড শীত করে জ্বর আসবে, তার সাথে রোগীর প্রচণ্ড পেটে ব্যথা হবে, যকৃতের সমস্যা হবে, কপালের ঠিক সম্মুখে প্রচণ্ড ব্যথা হবে এবং রোগীর প্রচণ্ড কোষ্ঠকাঠিন্য থাকবে। এবং পিত্ত সমস্যার জন্য রোগীর জ্বর একেবারেই ছাড়তে চাইবে না, প্রায় 1 মাস যাবৎ এই জ্বর থাকতে পারে। যদিও এই জ্বর প্রচণ্ড ঘামের সাথে যদি কমেও আসে, পরবর্তীকালে আবার টাইফয়েডের জ্বর রূপে পরিণত হয়। তো যখন প্রথম অবস্থায় এই জ্বর হয়, যদি আমরা বুঝতে না পারি এটা সবিরাম জ্বর কি না, কিন্তু রোগীর যদি প্রচণ্ড পিপাসা থাকে এবং গা হাত পা যদি প্রচণ্ড জলে একটা অস্থিরতা যদি বোধ করে, সেই সময় প্রথম অবস্থায় যদি আপনারা অ্যাকোনাইট ব্যবহার করেন তাহলে রোগী খুব তাড়াতাড়ি আরোগ্য পেতে পারে। যদি শিশুদের ক্ষেত্রে হয় তাহলে 3x বা 6x দিতে পারেন এবং বয়স্কদের ও প্রাপ্তবয়স্কের জন্য 30 CH এবং 200 CH খুব ভালো কাজ করবে। এবং যদি রোগীর প্রচণ্ড শীত করে জ্বর আসে, তার সাথে যদি প্রচণ্ড মাথা গরম থাকে, প্রচণ্ড যদি মাথায় যন্ত্রণা থাকে, পা হাত পা যদি প্রচণ্ড ঠান্ডা হয়ে থাকে এবং যদি রোগীর যদি পেট ফেঁপে যায় আর তার সাথে যদি রোগী প্রলাপ বকতে থাকে, ঘুমিয়ে ঘুমিয়ে যদি গুঙায়, সেই ক্ষেত্রে আপনারা বেলেডোনা ব্যবহার করতে পারেন। এবং শিশুদের ক্ষেত্রে যদি সবিরাম জ্বর হয় তাহলে জেলিসিনিয়াম খুবই ভালো একটি মেডিসিন হিসেবে কাজ করে। আর্সেনিকও ব্যবহার করতে পারেন যদি রোগী প্রচণ্ড দুর্বল অনুভব করে, তাহলে সেই ক্ষেত্রে আর্সেনিক ব্যবহার করতে পারেন। আর্সেনিক বিশেষ করে 30 CH ও 200 CH খুব ভালো কাজ করে। ইপিকাকও আপনারা ব্যবহার করতে পারেন যদি রোগীর সর্দির সাথে বমি বমি ভাব থাকে, তাহলে সেই ক্ষেত্রে আপনারা ইপিকাক ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, যদি সবিরাম জ্বর হয় এবং প্রথম স্টেপ থেকে যদি এই ধরনের সমস্যা থাকে তাহলে এই মেডিসিনগুলো চালু করে দিন, তাহলে দেখবেন খুব তাড়াতাড়ি রোগী সুস্থ হয়ে গেছে এবং এই সবিরামের কষ্ট থেকে তাড়াতাড়ি আরোগ্য লাভ করেছে। আজকের মতন এটুকুই বন্ধুরা, কাল আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। ততক্ষণ খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আপনাদের আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।